হাঁসের বাচ্চা পালন নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের পজিটিভ এবং নেগেটিভ চিন্তাভাবনা রয়েছে। আমরা স্থানীয় হাট বাজার থেকে যে জাতের হাঁসের বাচ্চা কিনি সেগুলো কৃত্রিম উপায়ে বাচ্চা উৎপাদন করে তারা হ্যাচারি থেকে বিক্রি করতে নিয়ে আসে এবং এই ধরনের বাচ্চাই রোগের আক্রান্ত বেশি হয়ে থাকে। আর এই জন্য আমাদের কিছু নিয়ম মেনটেন করে চললে, বাচ্চা দেখাশোনা করলে এই ধরনের বাচ্চা কোনো রোগ হবে না এবং সম্পূর্ণ সুস্থ অবস্থায় বড় করা সম্ভব। এই ভিডিওতে আসলে আমি সিম্পলভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব যে আপনারা বাচ্চা যখন কিনবেন তখন অবশ্যই বাচ্চা দেখে কিনবেন, এ গ্রেডের বাচ্চা, এবং নিয়ে আসার পরে স্যালাইন জাতীয় কিছু একটা বাচ্চাকে খেতে দিবেন। এরপর একটা অ্যান্টিবায়োটিক মারবেন, পরে মাল্টিভিটামিন মারবেন। বাচ্চার ক্লান্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুটোই একটা লেভেলে চলে আসবে। এরপরে আপনারা 2 থেকে 3 দিন মুড়ি অথবা চিড়া ভিজিয়ে বাচ্চাকে খেতে দিবেন। তাতে বাচ্চাগুলোর মরার অনেকটা হার কমে যাবে। আর এই সময়, এই শীতে যারা বাচ্চা তুলতে চাচ্ছেন তারা একটু দেরি করে তুলেন। যাদের ব্রুডিং করার মতো যন্ত্রপাতি নাই তারা একটু দ্রুত না তুলে দেরিতে তুলে বেস্ট হবে। হাঁসের বাচ্চার তেমন একটা ব্রুডিংয়ের সমস্যা হয় না গ্রীষ্মকালে। আর শীতকালে যারা একান্তভাবেই ব্যবসা করতে চান, হাঁসের খামার করতে চান, তারা অগ্রিম গরমের শুরুতেই বাচ্চা বড় করে বিক্রি করতে চান অথবা আপনারা খামার তৈরি করতে চাচ্ছেন, তাহলে এখন যদি করতে চান শীতের সময়, তাহলে অবশ্যই আপনাদেরকে ব্রুডার কিনতে হবে। ব্রুডারে হিট দিতে হবে বাচ্চাকে। আর হিট দেওয়ার ক্ষেত্রে আমরা যারা সাধারণত গ্রামে বাস করি তারা ওই সেলসিয়াস, ডিগ্রি, ফরেনহাইট এগুলো সম্পর্কে আসলে অতটা পরিচিত না। বিষয়টা আমি ক্লিয়ার করে বলি। আমরা ওগুলা আমাদের মনে রাখাও বেশ কঠিন হয়ে দাঁড়ায় যারা অশিক্ষিত, বেশ একটা শিক্ষিত না, ভিডিও দেখে, ইউটিউবের অনেক ভিডিও দেখে, তারা অনেক কিছুই বলে। তো আমরা বাচ্চার যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করব, বাচ্চাটা দেখতে হবে যে ঘুচিমুচি সবাই একত্র হয়ে থাকলে হিটারটা আর একটু বাড়ে দিতে হবে, হিটারের পাওয়ারটা। তাহলে বাচ্চা দেখতে হবে যে স্বাভাবিকভাবে বাচ্চা চলাফেরা করতেছে, তখন বুঝতে হবে যে না, বাচ্চা তাহলে এই তাপমাত্রায় রাখতে হবে। আর কি তদারকি করতে হবে, এই সময় একটু ঝামেলা টাইপেরই আর কি হবে। তবে গ্রীষ্মকালে তুললে বাচ্চার কোনো অসুবিধা হবে না। অন্তত 2 সপ্তাহ বাচ্চাকে পানিতে নামানো যাবে না, ছেড়ে দেওয়া যাবে না পানিতে। অন্তত যদি 20 দিন আপনাকে অন্তত ধরে রাখতে হবে। 20 দিন পর আপনি পানিতে নেমে দিবেন, তাহলে বাচ্চার কোনো সমস্যা হবে না। তবে বাচ্চা কেনার পর একটা বিশাল একটা সমস্যা দেখা দেয়, ওটা আপনারা মেডিসিন খাওয়ালে ঠিক হয়ে যায়। সেটা হলো যে পা ন্যাংরা হয়ে যায়। এই পা ন্যাংরা হয়ে যাওয়ার ফলে এটা হাঁটতে পারে না, ঘাড় ব্যাকা করে মরে যায়। তো এগুলা ওই যে আপনার রেনামাইসিন খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক, থায়োভিট খাওয়াবেন। তারপর হচ্ছে আপনারা অবশ্যই ডাক প্লেগের 21 দিন বাচ্চার বয়স হলে অবশ্যই ডাক প্লেগের একটা ভ্যাকসিন দিয়ে দিবেন। তার 1 মাস পর অথবা আরও 21 দিন পর বুস্টার ডোজ দিয়ে দিবেন। এরপরে 6 মাস অন্তর আপনারা ভ্যাকসিন দিবেন ডাক প্লেগের, তাতেই যথেষ্ট। আর হাঁসের এছাড়া আর কোনো রোগ নাই। হাঁস পালন অবশ্যই লাভজনক। এইভাবে বাচ্চা পালন করলে অবশ্যই লাভ হবে। সবাই ভালো থাকবেন।